হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে একদম সকাল সকাল এই মাত্র আমি ঘুম থেকে উঠেছি। এখন বাজে 6:30, 6:30 বাজে। তো এবার আমি কি করব, বাথরুম যাব, স্নান করব, ঠাকুর পুজো করব, তারপরে রান্না বসাবো। তো ভাবলাম আজকে ফার্স্ট থেকে উঠেই ব্লগটা বানাই, তাই জন্য চলে এসেছি সকাল সকাল। তো এখন ঘুম পাচ্ছে। তো আজকে ওয়েদারটা একদম দারুণ ওয়েদার। ভোর থেকে উঠেই দেখছি, ভোর থেকে কেন বলছি, সকাল থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম নয়, মানে বেডে শুয়ে শুয়ে হাজব্যান্ড বলছে যে আজকে খিচুড়ি খাবো। তো বললাম ঠিক আছে। তো আজকে রান্না করব লাঞ্চের জন্য খিচুড়ি আর বেগুন ভাজা আর ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা। তো আর টিফিনে খাবে বললো উপমা, সুজির উপমা। তো আজকে ফটাফট রান্না বান্না করতে হবে। তো চলো আমি আগে স্নান ফান সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে রান্নাটা সেরে নেব। রান্নার পরে কি করব, মেয়ের সাথে খেলতে হবে, কারণ ওকেও টাইম দেওয়া উচিত। কারণ এই সিচুয়েশনে ওদেরই একটু বেশি কষ্ট আমাদের থেকে, কারণ আমরা তো বাড়িতেই থাকি, বাট ওরা স্কুলে যেত, খেলাধুলা করতো, এখন তো সেটা হচ্ছেই না। তো ওদের বেশি কষ্ট। তো যতটা সম্ভব ওকে টাইম দেওয়ার চেষ্টা করি। তো সেটা আজকেও করব, সেম জিনিসটা। আর আমি বলেছিলাম টিফিনে উপমা হবে, বানিয়ে ফেলেছি। আজকে কি তুমি পুরো আজকের দিনটা পুরো দেখাবে? মানে আমার সঙ্গে খেলাটাও দেখাবে? ওটা দেখিয়ে আমার সঙ্গে খেলা, ঠিক আছে? তো আজকের ওয়েদারটা ভাবছিলাম বৃষ্টি হবে, বাট এখন দেখছি বৃষ্টি হচ্ছে না। তো হতেও, আবার বৃষ্টি হবে। তো ভাবলাম একটু ভিজতে একটু যাব, বাট এখনো তো বৃষ্টি হচ্ছে না। দেখা যাক, রান্না সেরে যদি বৃষ্টি হয় তখন কিন্তু একটু ভিজতে বেরোবো। আমিও ভিজবো, কিন্তু পুরো ঘামাচি হয়ে গেছে। মা সস দিয়ে খাচ্ছি, কারণ শুকনো ড্রাই। অ্যাকচুয়ালি আমি সকালবেলা প্রতিদিন দুধ, মুড়ি, কলা, মানে ফ্রুটসের সাথে দুধের সাথে মুড়ি নাহলে রুটি খাই। বাট যেদিন হলিডে থাকে সেদিন এইগুলোকে খেতে হয় আমাকে। হলিডের দিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও থাকবে না, একদম তা নয়। হলিডেতে আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে, ওর জন্য টিফিন বানাতে হয়। তো যে টিফিনটা খাই সেটা আমিও খাই। কারণ এই টিফিনটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে মা খায়, নাহলে পাপের জন্য আর আমার জন্য আর কারোর কিছু। তো আমি অধৃতি, আমার সঙ্গে চলো লাক্স খেলবো। আমি একটা বিল্ডিং উপমা খাচ্ছে, তবে শুধু সস না, তার সাথে মেয়োনিজ, চানাচুর, পেঁয়াজ। সস, মেয়োনিজ, চানাচুর, পেঁয়াজ। ও পুরো ওর বাবার মতো, ঠিক আছে? সিম্পল খাওয়ার পছন্দ নয়, এটা ওটা চাই। আমার ওসব পছন্দ না, আমার সিম্পল খুব পছন্দ লাগে। তো তাই আমি শুধু ওরা সস, মেয়োনিজ, পেঁয়াজ, চানাচুর সব দিয়ে খাচ্ছে। চারটা আইটেম।
আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার ফিরে আসছি। এখানে আমার খিচুড়িটা হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেছে, ফুলকপিটা আমার হচ্ছে, হ্যাঁ দেখো ফুলকপিটাও আমার রেডি হয়ে গেছে একদম। তো আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন বসছি মেয়ের সাথে খেলতে, খেলনা বাটি নিয়ে খেলতে বসছি। তো একটুখানি খেলে নিই, তারপরে আমার বাকি কাজগুলো আছে সেরে নেবো। এই যে মেয়ের খেলনা বাটি সব, খেলছে। আমি হচ্ছে ওর রেস্টুরেন্টে এসেছি, আমি ওকে খাওয়ার অর্ডার দেব, ও আমাকে খাওয়ার দেবে। কিচেন সেটটা দেখা মাম্মা, এই যে ছোট্ট একটা কিচেন, আর এইটা আমার ছোট্ট পরি। তো চলো একটুখানি খেলে নিই ওর সাথে। না অত ভিডিও অত বড় করা যাবে না। 2 বাজে, তো লাঞ্চ টাইম হয়ে গেছে। তো চলো খাবার রেডিটা করি নাকি। ওগুলো খাবে। খাবার রেডি হয়ে গেছে, যা যা বলেছিলাম, বেগুন ভাজা, ফুলকপির তরকারি আর পাঁপড় ভাজা। সবাইয়ের মানে মা বাবার খাওয়া হয়ে গেছে, বাকি আমরা 3 জন খাচ্ছি এখন। আজকের খিচুড়িটা অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চাল দিয়ে করিনি, নর্মাল ভাতের চাল দিয়ে করেছি, কারণ আজকে ইচ্ছে করলো পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, তো গোবিন্দভোগ চালে পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, তাই জন্য নর্মাল চালেই করেছি। তারপর একটা লম্বা ঘুম, গরম মশলা, কারণ ওয়েদারটা খুবই সুন্দর। তো আজকে পুরো একবেলা তোমাদের সাথেই কেটে গেল। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে পরে আমার ভিডিওগুলো দেখতে পাও। তো এখানে আমি ব্লগটা শেষ করছি, কারণ আমরা খাচ্ছি একসাথে, খুব বক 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 করবো। টাটা। না আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।